প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা ক্লাস 9 এবং 10-এর যে 10 কানেক্টর থাকে, এই কানেক্টরের একটি রুলস শিখব। দেখি আমরা রুলসটা কি আছে। দুইটি একই পার্ট সাবস্পিসের মাঝে যদি শূন্যস্থান থাকে, ওই শূন্যস্থান অ্যান্ড হবে। অ্যান্ড মানে এবং, অ্যাজ ওয়েল অ্যাজ মানেও এবং, তুমি অ্যান্ড ইউজ করতে পারো। দেখি আমরা উদাহরণ দেখি। The people of Bangladesh are friendly dash dash hospitable। এখানে ফ্রেন্ডলি অ্যাজেক্টিভ, হসপিটেবল এটাও অ্যাজেক্টিভ। আমরা দুইটি ওয়ার্ড দুটি একই পার্টস অফ স্পিচ অ্যাজেক্টিভ। তাহলে বলতো শূন্যস্থানে কী হবে? আমরা একটু আগে শিখেছি দুইটি একই পার্টস অফ স্পিচের মাঝে অ্যান্ড বসে। তাহলে তোমরা বুঝতে পারছো এখানে অ্যান্ড হবে। আরও দেখি কিছু আমরা। A great number of people are poor dash illiterate। দেখি এখানে পুয়ার আমার অ্যাজেক্টিভ, ইলিটারেট অ্যাজেক্টিভ, দুইটাই অ্যাজেক্টিভ, মাঝখানে শূন্যস্থান আছে। তাহলে বলো তো কী হবে? দুটি একই পার্টস অফ স্পিচের মাঝে কানেক্টর অ্যান্ড বসে। 3 নম্বর দেখি। ইট ইজ গুড ফর হেলথ ড্যাশ মেন্টালিটি। এখানে হেলথ নাউন, মেন্টালিটি নাউন, দুই নাউন, দুই দিকে দুইটি ওয়ার্ড নাউন আছে, মাঝখানে ড্যাশ আছে। কী হবে বলো তো? হ্যাঁ, শিওর, হ্যাঁ, অ্যান্ড হবে। 4 নম্বর দেখি আমরা। শি ইজ রেসপেক্টেড বাই দ্য সিনিয়র ড্যাশ দ্য জুনিয়র। দেখো, সিনিয়র কিন্তু অ্যাজেক্টিভ, জুনিয়র অ্যাজেক্টিভ, কিন্তু দ্য সিনিয়র দ্য জুনিয়র, যখন কোনো অ্যাডজেক্টিভের আগে দা থাকে, ওই দ্য সিনিয়র, দ্য জুনিয়র, দ্য পুর, দ্য রিচ, দ্য পুর গরিবেরা, দ্য রিচ ধনীরা, দ্য সিনিয়র যে বড়রা, বয়োজ্যেষ্ঠ যারা, সিনিয়র ছোটরা। এখানে দ্য সিনিয়র কি নাউন, দ্য জুনিয়র কি নাউন। বলো তো দুই নাউনের মাঝখানে তাহলে কী হবে? আমাদের কানেক্টর অ্যান্ড হবে। আরও দেখি আমরা। A young man who idles away his time becomes a burden to the family dash the society। এখানে দ্য ফ্যামিলি নাউন, দ্য সোসাইটি নাউন। বলো তো দুই নাউনের মাঝখানে শূন্যস্থান আছে, শিক্ষার্থীরা কী হবে? এখানে নিশ্চয়ই বুঝতে পেরেছে, এখানে অ্যান্ড হবে। চলে আমরা একটু টেস্ট দিই, তোমাদের একটা প্র্যাকটিস। ইট ইজ গুড ফর হেলথ ফিজিক্যালি ড্যাশ মেন্টালি। দেখতে পেয়েছি কিন্তু ফিজিক্যালি অ্যাডভার্ব, মেন্টালিও অ্যাডভার্ব, দুইটা একই পার্টস অফ স্পিচ। তাহলে শূন্যস্থানে কী হবে? অ্যান্ড হবে। আরও প্র্যাকটিস করি আমরা। এভরি স্টুডেন্ট ইজ ফ্রি ফ্রম কেয়ার্স ড্যাশ অ্যাংশিটিস। উদ্বিগ্ন আর কি, অফ লাইফ। কেয়ার্স এখানে নাউন, অ্যাংশিটিস নাউন, দুটি একই পার্টস অফ স্পিচ। তাহলে শূন্যস্থানে কী হবে? নিশ্চয়ই বুঝেছি, অ্যান্ড হবে। এখন তোমাদের হোমওয়ার্ক 3টা। অ্যান্ড নিয়ে কাজ হচ্ছে, অ্যান্ড তো হবে শিওর। তোমাদের কাজ হচ্ছে এই যে শূন্যস্থানের আগে এবং পরে দুটি একই পার্টস অফ স্পিচ, এই পার্টস অফ স্পিচের নাম কি বলতে হবে তোমাদের? নাউন নাকি অ্যাডজেক্টিভ, এগুলো তোমাদের বলতে হবে। এগুলো খাতায় লিখবে। এই পাওয়ার্স ড্যাশ ক্যাপাসিটিস, পাওয়ার্স আর ক্যাপাসিটিস দুটি একই পার্টস অফ স্পিচ, সেটা কী? ফুড আর কি শেড, দুটি একই পার্টস অফ স্পিচ, সেই পার্টস অফ স্পিচটা কী এটা বলতে হবে। দ্য রিচ, দ্য পুর, একটু আগে বলেছিলাম কিন্তু দুটি একই পার্টস অফ স্পিচ, এটা কি বলতে হবে তোমাদের? ধন্যবাদ সকলকে।